দেবো মানে দোকানে আর কি মেনলি তো। এই অ্যাকচুয়ালি ওটা কি স্নো স্প্রে তো? बड़ा हरामी हो बेटा। হ্যালো ট্র্যাকার্স, গুড মর্নিং। এখনের মানে সকালটা আজকে শুরু হচ্ছে চা, পাউরুটি আর হচ্ছে বিস্কুট। আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল, সেটা তোমরা মানে আস্তে আস্তে জানতে পেরে যাবে। আর অলরেডি তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পেরে গেছো যে হয়তো আমি সন্ধ্যেবেলাতেই বাড়ি চলে যাব, বাট তার আগে অনেক কিছু কাজ আছে। আর ও এখন থাকবে, ও এখন কবে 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 যাবি তুই? এখন 1 মাস পর। चले एक काम कर 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह। এটা অ্যাকচুয়ালি হচ্ছে ওকে দেখালাম কি এবারে আমি পার্টি করবো। এবারে আমি যেটা করবো সেটা তোমরা তুই এখানে করতে দিবি। खत्म, बाय बाय, टाटा, गुड बाय, गया। যাই হোক, এখন আমরা মানে ব্রেকফাস্ট করে তারপরে আমাদের অনেকগুলো কাজ আছে মানে যেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে ফার্স্ট জিনিস, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর মানে গিফট যেগুলো আছে সেগুলো দিলাম আর আমরা কি পেলাম সেই গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেগুলো যেহেতু এই বাড়িতেই আছে এখনো, তো ওই গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। হচ্ছে যে শুভদীপদা মানে হচ্ছে তানিয়া ব্লগসের বর হাজবেন্ড, না বরটাই ভালো, বরটাই ভালো। শুভদীপদা মানে তোমরা খুব আগে আমাদের ভিডিওতে অনেক ভিডিওতে তোমরা দেখবে, হ্যাঁ এমনি আরো অনেক ব্লগে ওরা আমাদের সাথে আছে। একটু প্ল্যান করেছি, একটু মানে সারপ্রাইজ দেব। তো ফার্স্টে তো আমরা ভেবেছিলাম যে ওরা যেহেতু এইখানেই রয়েছে যে শুভদা কি ভেবেছিলাম যে কালকেই গিয়ে সারপ্রাইজটা দিয়ে দেবো রাত্রি 12টার সময় করে। তো ভাবলাম যে না থাক, এটা একটা অনুষ্ঠানের দিন, সারাদিন সবাই কাটানো অনেকটা দেরি হয়ে যাবে, একটা রাত হয়ে গেছে। সকালবেলা একদম ওই বাড়িতে যাবো। আমরা আগের দিনে কেকটা কিনতে গিয়েছিলাম, তো আমরা কিন্তু কালকে কেকটা কিনতে গিয়েও কিন্তু অনেক মজা করেছি। চলো তাহলে সেই ক্লিপটা দেখে নাও। আমরা ঘুরতে ঘুরতে কালীতলার ভিতরে চলে এসেছি। আর কালীতলার ভিতরে যে এরকম একটা হরর জায়গা আছে, আমরা সেটা মানে এক্সপ্লোর করলাম। মানে বিশাল একটা মানে ভয়ঙ্কর। হ্যাঁ, এইদিকে আমি একবার এসেছি অনেক ছোটবেলায়, বাট এখন এইসব রাস্তা এখন অন্যরকম হয়ে গেছে। আমরা মানে এই যে ভিতরে এত ভালো একটা রাস্তা আছে সেটা জানতাম না, বাট এখানে রাস্তাটায় কোনো বাম্পার নেই তো, যে কারণে মনে হচ্ছে হাঁ করে শুধু যেতেই থাকে। রাস্তাটা খুব পরিষ্কার, একদম মানে ঝকঝকে, কোনো মানে খারাপ নেই। চারিদিকে শুধু অন্ধকার, মাঝখানে রাস্তা, ভালো লাগছে। গাছপালা মানে এটা আলাদাই একটা মানে সারা সারা হাওয়াও হচ্ছে, খুব ভালো লাগছে। ওদিকে কি এরকম ভিডিও হয় না না, আরে এটা আমি ভিডিও শুরুতেই দেবো যাতে কি কেউ আর কি ভিডিওটা পুরোটা দেখে। এসেছি এখন হচ্ছে কালীতলাতে মানে কেক নিতে। হ্যাঁ তুমি তো খাও। আর এখান থেকে একটা কেক খুব সুন্দর লাগছে, বেশ ডেকোরেশনটা খুব সুন্দর কেকটার ওপরে। তো এই কেকটাই ফাইনাল ডান করলাম। ওটা অ্যাকচুয়ালি বাটারস্কচ ফ্লেভারের রয়েছে, আর ও একটুখানি রেড ভেলভেট ট্রাই করছে। একটা মানে খুব এক্সাইটেড লাগছে এরকম মানে লাস্ট সেই কাদেরকে করছিলাম, সৌমেন দাদের মানে এই ঘরেতেই যে এখানে এখন দাঁড়িয়ে আছি, এইখানেই এসে ফার্স্ট আরেকটা সারপ্রাইজ দিয়েছিলাম। তো আজকে এখান থেকেই আবার আরেক জায়গায় যাবো সারপ্রাইজ দিতে। তো দেখা যাক যে কি হয়, কিরকম কি ওদের রিয়াকশনটা হয়। আজকে লাঞ্চে একদম পুরো সিম্পল মেনু। এটা হচ্ছে ডাল, এটা ঝিঙে দিয়ে ডাল, আর এটা হচ্ছে ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, এটা হচ্ছে মাটন, এটা ইলিশ মাছ ভাজার ভাত। টিভি মিউট করতে হবে, টিভিটা চলো সিনচেন চালা। দেখেছো আমরা কিন্তু এখনো কিন্তু সিনচেনই দেখি, তাই তো? খেতে বসে কিন্তু আমরা এখনো সিনচেন দেখি, আমাদের খুব ভালো লাগে এখনো। মানে সেই নস্টালজিয়াটা ছোটবেলার এখনো ছাড়তে পারিনি, ওটাকেই ধরে রেখেছি। এই যে চলছে এখন সিনচেন। হ্যাঁ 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 অনুষ্ঠান করে নিয়েছি, বাট আমাদের সাথে আরেকজন এসে গেছে। এখন প্রচুর বিকাল হয়ে গেছে। হ্যাঁ, আর এখন প্রচন্ড গরম, তাই না? আর প্রচন্ড গরম, যেহেতু দুটো পাকা পার, এটা দোতলার ঘর, তাই প্রচন্ড আমাদের ঘাম ঝরছে অলরেডি। বাট এবার হচ্ছে মেন যেটা আনবক্সিং করার ব্যাপারটা ছিল, তো সেটা তোমাদেরকে এবার একটুখানি দেখিয়ে দিই যে ঠিক কি কি মানে গিফট দেওয়া নেওয়া হয়েছে। তো এবার তাহলে আনবক্সিংটা শুরু করা যাক, মানে গিফটের আনবক্সিংটা। মানে এমন হিউজ কিছু নয় যে একদম অ্যানিভার্সারির মতো ঢেটের করে বের করব। হিউজ কিছু না, জাস্ট 4টে জিনিস, বাট তবুও তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে, সেরকম ব্যাপার। আর তো ফার্স্টে দেখাই হচ্ছে যেটা আমরা দিয়েছি, মানে আমরা মা বাবাকে দিয়েছি সেটা। তো ফার্স্টে দেখা হচ্ছে মায়ের শাড়িটা। তো এটা হচ্ছে সেই শাড়িটা যেটা খুব সুন্দর ফোল্ড করা ছিল, ছোট্ট একদম সরু করে, বাট আমি খুলে আমি খুলে দেখতে গিয়ে আর সব এরকম ঘেটে ফেলেছি, কিছু
করতে পারছি না। গোছাতে পারো না এটা হচ্ছে একটা কাকিনাড়া সিল্ক, এটা ফুল বডিটা হচ্ছে একটা স্লেট কালারের মধ্যে, আর এরকম মানে ডিপ রানি কালারের পার করা আছে। বেশ কম্বিনেশনটা খুব ভালো, মানে লাইট বেস বাট খুব ফুটছে মানে কালারটা, মানে চোখে লাগবে খুব ভালো। আর এটা হচ্ছে আঁচলটা, কারণ আমি এত বাজেভাবে ভাঁজ করেছি যে পুরো ভাঁজ হয়ে গেছে। নেক্সট দেখাচ্ছে হচ্ছে বাবার গিফটটা। বাবার হচ্ছে এই পাঞ্জাবিটা, অরেঞ্জ কালারের একটা পাঞ্জাবি। বাই দ্য ওয়ে আদতে কিন্তু অরেঞ্জ কালারটা ঠিকঠাক লাগছে না, যেন একটু হলুদ হলুদ আসছে না, বাট এটা খুব ডিপ মানে অরেঞ্জ একদম, আর সাদার সাথে মানে কাজ করা আছে, বেশ ভালো। এবার আসা যাক মায়েদের দেওয়া গিফটের, এগুলো মায়েরা আমাদেরকে দিয়েছে। ফার্স্ট যেহেতু জামাই ষষ্ঠী, ওই জন্য জামাই থেকে শুরু করছি। টেক টু গাইস, টেক টু, কারণ এতক্ষণ ও অনেক বকে গেছে, বাট আমি ভিডিও রেকর্ড হয়নি, ভিডিও মানে অনই করিনি। আর যেটা আমাদের স্যার আমাদেরকে বলে দিলেন, ঘোস্ট রাইডার। তো এটা হচ্ছে ব্ল্যাক জিন্স, পুরো প্লেন একদম ব্ল্যাক। আর যেটা আমি অলরেডি পরেছিলাম, জাস্ট মানে পুরো মাখনের মতো, মানে যেহেতু আমি আর কি অনলাইনে অর্ডার দিয়েছিলাম। প্রচন্ড সফট, মানে ও নিজেই সব চয়েস করে নিয়েছে। মা বলেছিল তোমার কি লাগবে তুমি চয়েস করে নিয়ে নেবে। আর এই জামাটা মানে শার্ট একটা তৈরি করেছে, মানে ফর্মাল এই বেবি পিঙ্কের একটা শার্ট আমার খুব পছন্দ ছিল, তো সেটা ফাইনালি আমি মানে তৈরি করিয়ে নিলাম আর কি। অনেক কালার আছে, ওর অনেক কালার আছে, বাট মানে এই বেবি পিঙ্কটা ছিল না, তো ওটা তৈরি করলাম। তো আমার এটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো। রেনবো, এটা হচ্ছে একটা ইয়েলো কালারের ঢাকাই, যেটার সাথে অনেক, হ্যাঁ ঢাক বাজবে, ঠিকই বলেছো, এটাতে ঢাক বাজবে, জন্য এর নাম ঢাকাই। তো এটার সাথে মানে এরকম খুব ভালো কালারফুল কাজ করা, ভালো লাগছে দেখতে। এখন টাইম হচ্ছে 7:15, আর এখন আমরা বেরোচ্ছি। হ্যাঁ, এখন আমরা বেরোচ্ছি। আবার একটা সেই আলাদা এক্সাইটমেন্ট, মানে একটা অন্যরকম একটা ব্যাপার আসছে, যে কিরকম কি লাগে, কিরকম কি একটা রিয়াকশনটা হয়। থেকে তো এখনো কিছুটা দূর যেতেই হবে, তো টাইমটা লাগবে প্রায় আধ ঘন্টা একটু বেশি। যাই হোক, তো চলো তাহলে বেশি আর বক বক না করে এবার বেরিয়ে পড়ি। এই সামনেই হচ্ছে শুভদীপ দার বাড়ি, মানে দোকান আর কি মেনলি। তো শুভদীপ দা এখন দোকানেই আছে, আমি একটু আগে ফোন করেছিলাম। তো এখন যাওয়া যাক, এক্সাইটেড লাগছে। আর স্প্রে বোতলটা নিয়ে নিয়েছে এই যে হাতে, সেটা খুলে নিলাম, নালে একটু বেরোচ্ছে তো। হ্যাঁ বেরোচ্ছে, ঠিক আছে। তো এখন এবার আমরা যাই, এবার যাওয়া যাক। শুধু কথা বলছিল বলে বেঁচে গেল, নাহলে মুখ পুরো ভর্তি করে দিত। আমরা এখন বাড়ির মধ্যে ঢুকে পড়েছি জোর জবরদস্তি, হয়ে গেছে ওদের কাছে যে আমরা এসে গেছি। আর তার সাথে আস্তে আস্তে আবার এসব মিষ্টি মিষ্টি দিয়ে আবার বলছে যে খাওয়া শুরু করে দাও তোমরা, জামাই ষষ্ঠী রেস্ট নিয়ে লাভ নেই আর। কাটেনি, তার উপরে আবার এইসব। না আমি বাবাই আলাদা বেশ বুঝিয়ে রাখি। এখন গেঞ্জি নিয়ে হচ্ছে ঝামেলা, যে কোন গেঞ্জি এখন পরে কেক কাটিং হবে, ঠিক আছে। দারুণ লাগলো, মানে একটা অভূতপূর্ব সারপ্রাইজ। মানে কিরকম, মানে বাইকটাও দোকানের সামনে দাঁড় করা জানি বুঝতে পেরে যাই। আমরা ওই জন্য ইচ্ছা করে কি করেছি, আমরা বাইকটা একটুখানি, তোমরা দেখলে বাইকটা একটুখানি আগে রেখে দিয়ে এসেছিলাম, ঠিক আছে। কিন্তু আমি কাস্টমারও ভয় পেয়ে গেছে, হঠাৎ করে কেন এরকম করে উঠছে। চলো এবারে তুমি তোমার প্রিপারেশন, তুমি রেডি তো? তুমি না না তোরা বোঝ না, আমি আর তোমার দরকার নেই। কেকটা তো বের করা হচ্ছে, বাট এটা এখন অক্ষত আছে কি জানি না, কারণ হাইওয়েতে এত হাওয়ায় উঠছিল যে কি জানি কি আছে ওটা। ঠিকঠাক আছে তো? তুমি শুরু করো। হ্যাপি বার্থডে, গান করবে তো সবাই। হ্যাপি বার্থডে টু ইউ। এটা কি হচ্ছে? শুভদা হ্যাপি বার্থডে। থ্যাংক ইউ। আমি দাদা বলবো, আমিও দাদা বলবো আগে পিয়ালি। না হ্যাঁ না না আগে না না আগে পিয়ালি, না না আগে পিয়ালি, আগে পিয়ালি, আগে বউ, আগে বউ বউ।
তোমার জন্মদিনের চিহ্ন এই যে সিলিং এও আটকে আছে, ঠিক আছে? এই অ্যাকচুয়ালি ওটা কি স্নো স্প্রে তো? बड़ा हरामी हो बेटा। সেইটাই। হ্যাঁ নাকে নাক দিয়ে কি বেরোচ্ছে গো? টাইম বলছে ঘড়িতে এখন 10টা, আর আমরা বাড়ি যেতে পারছি না কারণ আমাদেরকে আমরা ধরে রাখা হয়েছে, এইটাই। আমরা একটু রাত করে এসে ফেলেছি, মানে আমাদের আগে বেরোনোর প্ল্যান ছিল, বাট মানে মেন হচ্ছে যেটা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগটা দিয়েছি, ওটা দিয়ে তারপরে আসলাম। আর তোমরা যদি এখনো না দেখে থাকো আবার কিন্তু তাহলে তুমিও রেগে যাচ্ছিস কেন? আমাকে আগের ভিডিওতে বলছিল না হয় না বলতে নেই, এখন নিজে রেগে যাচ্ছে। যাই হোক, তো আগের ভিডিওটা দেখো আর একটু বেশি বেশি করে প্লিজ একটু কমেন্ট শেয়ার লাইকটা একটু প্লিজ করো। এরপর দীঘার পর, কারণ অ্যানিভার্সারিতে আমরা আগে খেয়েছিলাম, তারপর তোমরা খেয়েছিলে। হ্যাঁ, ওদিক থেকে একটা ব্লগ হচ্ছে, এদিক থেকে একটা ব্লগ হচ্ছে। ও আজকে এদিকে ভেবেছিলাম যে জাস্ট আসবো, এসে গল্প টল্প করবো, বাট এইখানে এই যে এইরকম একটা কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, মানে ভাবাই যাচ্ছে না। ভাবলাম যে একটু গল্প করবো, যে হ্যাঁ এবার কোথায় ঘুরতে যাবো, কারণ আমাদের এলে আর কিছু গল্প হোক না হোক মোটামুটি ঘুরতে যাওয়ার গল্প হবেই, আর একটাও তার মধ্যে সাকসেস আর হয় না, ঘুরতে যাওয়া হয় না। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, আমরা পয়সা পাচ্ছি না, কি করে একদম রিয়েল কথা এটা, কিন্তু এটা পুরো বাস্তব কথা। তোমরা একটু সাপোর্ট করো, তাহলে ভালো ভালো ভিডিও দেখো। হ্যাঁ সেইটাই, নালে ওই একঘেয়েমি ভিডিও এখন দেখো। ওদের উপর তোমাদের উপরে প্রেসার দিয়ে দিচ্ছে, সাবস্ক্রাইব করতেই হবে, মানে এরকম একটা ব্যাপার। তাহলে একটুখানি আছে তো একটু এবারে খাওয়া দাওয়া করি, আবার সামনে আবার বিরিয়ানি। হ্যাঁ, কি আর কোনো কিছু বলারই নেই আর। ব্যাক টু ব্যাক বিরিয়ানি শুনছে। হ্যাঁ ও ফাজাও চামচ দিয়ে খাচ্ছে, বাবা কি হলো। এসব বেকার জিনিস, আসল জিনিস হচ্ছে এইখানে হাত দিয়ে এরকম ভাবে খেয়ে যে মজা, তাও আবার বিরিয়ানি। আমি খাই, রামু কোনটা এবারে সেই জামা বসে দিয়ে ও খেয়ে যাচ্ছে, আমি ভিডিও করে যাচ্ছি, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এটা পড়ার কি ছিল না, রিয়া এক্সপোজ। কিন্তু একটা নাইনসাফি করেছে, এই দেখো বান্ধবী বলে ওই জন্য লেগ পিসটা দিয়েছে, ঠিক আছে? বান্ধবী লেগ পিস খেতে ভালোবাসো ওই জন্য। সব লোক ডাকা হচ্ছে, মারবো। ও তুমি আমার পাশে। হ্যাঁ তো আমাদের লাঞ্চ হচ্ছে, হ্যাঁ আমাদের লাঞ্চ হয়ে গেছে গাইস। তো ডিনার ফিনার সব কমপ্লিট হয়ে গেছে, অনেকটা বেজে গেছে, 11:30 মতো বাজে চললো। এখন আমাদের সবাই জানে ও তোমার বউ, আবার আমার জড়িয়ে থাকার কিছু নেই। এটা তো ঠিক নয়। তো এবার আমরা বেরিয়ে যাব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 11:30 মতো বাজে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর যদি এখনো যেটা তোমরা করছো না হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ওদের চ্যানেলটাও গিয়ে একটুখানি ভিজিট করে নিও। আর তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট মজাদার ব্লগে। টাটা। টাটা।